হ্যালো ফ্রেন্ডস, আই এম মৌসুমি। এখন উইন্টার সিজন, আর আমি যেখানে থাকি সেখানে মনে হয় একটু বেশি ঠান্ডা পড়ে গেছে। উইন্টার অনেকেরই প্রিয় সিজন, আমারও প্রিয় সিজন। বাট উইন্টারে ঠান্ডা লাগা, জ্বর সর্দি হওয়াটা একটু কমন ব্যাপার এবং অনেকেরই হয়। আমার কয়েকদিন আগে প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, জ্বর সর্দি হয়েছিল। এখনও ঠান্ডা লেগে আছে, কাশি হচ্ছে, বাট এখন একটু বেটার আছি। আমার ইউসিনোফিল বেশি আছে, ঠান্ডা লাগলে এটা আরও বেড়ে যায়। অনেকেই জানেন যে ইউসিনোফিল বেশি থাকলে প্রচণ্ড কাশি হয়, আর কাশি হলে তো কফ সিরাপ মাস্ট। আমি একটা হোমিওপ্যাথি কফ সিরাপ খাই, এটা ছোট থেকেই খাই। এটা খেলে আমার গলাটা অনেকটা আসান হয়। এটা হলো বাপিকাপ কফ সিরাপ। এটা হোমিওপ্যাথি কফ সিরাপ, তাই এটা সাইড এফেক্ট নেই। এটার শেলফ লাইফ হচ্ছে 5 বছর। এটার প্রাইস হচ্ছে 220 টাকা। আর এটার ডোসেস হচ্ছে 1 to 2 টিস্পুন 3 to 4 টাইমস এ ডে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা প্রায় শেষের দিকে। কফ সিরাপ খাওয়ার আগে জল তেষ্টা পেলে জল খেয়ে নিন। কফ সিরাপ খাওয়ার পরে কখনো জল খাবেন না, তাতে কফ সিরাপের গুণ অনেকটা নষ্ট হয়ে যায়। অ্যাটলিস্ট 30 মিনিটস পরে জল খান। আর ঠান্ডা লাগলে কাঁচা হলুদ মধু দিয়ে খান, এতে অনেকটা উপকার হয়। সব সময় গরম জল খেতে থাকুন। গরম জল ফ্লাক্সের মধ্যে রেখে দিয়ে সেটা সারাদিন খেতে থাকুন। গরম দুধ খান। সকাল সকাল চান করে নিন। অনেককে দেখি বিকেলবেলা বা রাত্রেবেলায় চান করেন, সেটা করবেন না। বিশেষ করে এই উইন্টারে তাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আর নাকে সর্দি হলে সেটা ঝেড়ে ফেলে দেওয়ার চেষ্টা করুন, কারণ বুকের মধ্যে কফ জমে থাকলে সেটা অনেক কষ্ট হয় এবং ঝেড়ে ফেলে দিলে সেটা অনেক রিলিফ লাগে। নাক ঝেড়ে ফেলুন, কোনো হেজিটেট করবেন না। এবং হাত ধুয়ে ফেলুন, কোনো অসুবিধা নেই, কিন্তু রুমালে নাক না ঝাড়ারই চেষ্টা করুন, এতে জার্মসটা অনেকটা বেশি ছড়ায়। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং হেল্পফুল লাগে, তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি যদি আরও ভিডিও যখন আপলোড করব তখন আপনারা নোটিফিকেশান পেতে থাকেন। ভালো থাকবেন, উইন্টার এনজয় করুন। বাই বন্ধুরা।